এই ভিডিওতে আমরা হার্ট সাউন্ড আলোচনা করব যে হার্ট সাউন্ডটা কী এবং কীভাবে উৎপন্ন হচ্ছে এবং হার্ট সাউন্ড কত প্রকার। তো প্রথম আমরা শুরু করে দিয়েছি হার্ট সাউন্ডটা কী। তো হার্ট সাউন্ড হচ্ছে আমাদের যে হার্টের মধ্যে যে শব্দের সৃষ্টি হয় সেটা হচ্ছে আমাদের হার্ট সাউন্ড, ঠিক আছে। এখন এটা হচ্ছে কী কারণে সৃষ্টি হয় শব্দটা, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে কি, যে আমরা জানি যে এক হাতে তালি বাজে না, মানে কি আমাদের শব্দ সৃষ্টি হওয়ার জন্য অবশ্যই দুইটা জিনিসই একসাথে হওয়া লাগে। তো হার্টের মধ্যেও ঠিক এমন যে ভাল্বগুলো আছে আমাদের, মানে কি আমরা বাইক্যাসপিড ট্রাইক্যাসপিড ভাল্ব শুনছি, পালমোনারি আর্টিক, সেই ভাল্বগুলোর দুইটা করে পার্ট থাকে। সেই পার্ট দুটো কী হয়, এইরকম দুটো পার্ট থাকে। তো এই দুটো পার্ট যখন হার্টের সংকোচন এবং প্রসারণ ঘটে, মানে কি সিস্টল এবং ডায়াস্টল ঘটে, তখন এরা সজোরে বন্ধ এবং খুলে। তো যখন এরা সজোরে একসাথে হয়, মানে কি একসাথে হলেই না শব্দ সৃষ্টি হবে, তো যখন এরা একসাথে হয় তখন একটা জোরে মানে শব্দের সৃষ্টি হয়, সেই শব্দটাকে বলা হচ্ছে আমাদের হার্ট সাউন্ড। আর এই হার্ট সাউন্ডটা চার ধরনের। প্রথমত হচ্ছে কি ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, থার্ড হার্ট সাউন্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড। তো ফার্স্ট হার্ট সাউন্ডকে আমরা বলতেছি লা, সেকেন্ড হচ্ছে ডাব এবং থার্ড হার্ট সাউন্ড এবং হচ্ছে কি ফোর্থ হার্ট সাউন্ড। এখন আমরা দেখব যে ফার্স্ট হার্ট সাউন্ড কখন উৎপন্ন হয়, সেকেন্ড হার্ট সাউন্ড কখন, এবং এক এক করে সব দেখব। তো আমরা শুরু করে দিই। তো আমরা ফার্স্ট হার্ট সাউন্ড যাওয়ার আগে আমরা একটু হার্টের সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। প্রথমত হচ্ছে আমাদের কি উপরেগুলোকে আমরা বলি এট্রিয়াম, উপরেগুলো হচ্ছে আমাদের এট্রিয়াম, নিচেরগুলো হচ্ছে আমাদের ভেন্ট্রিকল। তারপর কি এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে দুইটা ভাল্ব থাকে, একটা হচ্ছে আমাদের এই দিকে যেটা থাকে সেটা হচ্ছে ট্রাইক্যাসপিড ভাল্ব, এই দিকে যেটা থাকে সেটা হচ্ছে আমাদের বাইক্যাসপিড ভাল্ব। তারপরে এইটা হচ্ছে আমাদের কি পালমোনারি ট্রাঙ্ক, পালমোনারি ট্যাঙ্কের মধ্যে পালমোনারি ভাল্ব থাকে, ঠিক আছে, এটা হচ্ছে পালমোনারি ভাল্ব। এবং এই দিকে যে অ্যাওটার মধ্যে আমার শ্বাস শরীরে যায়, এই অ্যাওটার মধ্যে যে ভাল্ব থাকে সেটা হচ্ছে আমাদের অ্যাওটিক ভাল্ব। তাহলে আমরা এই কয়েকটা জিনিস জানলাম। এবং আরেকটা জিনিস আমাকে জানতে হবে যে এই যে এট্রিয়ামগুলা এবং ভেন্ট্রিকলগুলা, যে এট্রিয়াম দুইটা একসাথেই সংকোচন হয়, একসাথেই প্রসারণ হয়, ভেন্ট্রিকলটা ঠিক একসাথেই সংকোচন হয়, একসাথেই প্রসারণ হয়। মানে কি আমাদের এট্রিয়াম দুইটা, এট্রিয়াম এবং ভেন্ট্রিকল এই দুইটা বিপরীতভাবে ঘটে। এই দুইটা যখন প্রসারিত হয় তখন ভেন্ট্রিকল দুটা সংকুচিত হবে, মানে কি যখন এট্রিয়ামের ডায়াস্টল ঘটবে ভেন্ট্রিকলের তখন সিস্টল ঘটবে। আর মানে এটা যদি সিস্টল হয় তাহলে এটা হবে ডায়াস্টল। এই দুটো বিপরীত ঘটে, কিন্তু এট্রিয়াম আর এট্রিয়াম এটা যখন এই দুটোই একসাথে সিস্টল হবে, আর ভেন্ট্রিকল এবং ভেন্ট্রিকল এই দুটোই একসাথে ডায়াস্টল ঘটবে। কিন্তু এই দুটো যখন সিস্টল হবে এই দুটো ডায়াস্টল হবে, এই দুটো ডায়াস্টল হলে এই দুটো সিস্টল হবে। এটা হচ্ছে মানে একটা প্রক্রিয়া। এখন হার্ট সাউন্ডটা আমাদের নির্ভর করে এই যে এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের যে সংকোচন প্রসারণ, তার মধ্যে আমাদের বেশি নির্ভর করে সেটা হচ্ছে ভেন্ট্রিকলের সিস্টল এবং ডায়াস্টলের উপর। তাহলে আমি কী বললাম, একটা ইম্পর্টেন্ট জিনিস যে হার্ট সাউন্ড নির্ভর করে ভেন্ট্রিকলের সিস্টল এবং ডায়াস্টলের উপর। ঠিক আছে, তো এটা গেল আমাদের বেসিক। এখন আমরা আসি হার্ট সাউন্ডের ভিতরে কীভাবে শব্দের সৃষ্টি হচ্ছে, অথবা কোনগুলো ভাল্ব বন্ধ হলে কোন শব্দের সৃষ্টি হচ্ছে। তো আমরা এখন সেগুলো দেখি। তো প্রথমত আমরা আসি ফার্স্ট হার্ট সাউন্ড। ফার্স্ট হার্ট সাউন্ড অথবা আমরা কি জানি এটাকে লাভ, ফার্স্ট হার্ট সাউন্ড অথবা লাভ। এখন এইটা হচ্ছে বা এই হার্ট সাউন্ডটা কোন দুটো বন্ধ হলে এই হার্ট সাউন্ড উৎপন্ন হয় সেটা আগে জানবো। তো এইটা উৎপন্ন হয় আমাদের এট্রিয়াম এবং ভেন্ট্রিকল, এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে যে ভাল্ব থাকে সেগুলো যখন বন্ধ হয় তখনই আমাদের এই ফার্স্ট হার্ট সাউন্ড উৎপন্ন হয়। তাহলে কী বললাম যে এট্রিও ভেন্ট্রিকুলার ভাল্ব।
তাহলে কার উপর নির্ভর করলো? এট্রিওভেন্ট্রিকুলার ভাল্বের উপর নির্ভর করলো। তো এটা কি হচ্ছে আর এট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব। তো এট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব বলতে আমরা বুঝলাম যে এটিএম ও ভেন্ট্রিকুলারের মধ্যে ভাল্ব মানে কি, একটা হচ্ছে ট্রাইকাসপিড ভাল্ব আর একটা হচ্ছে আমাদের বাইকাসপিড। এই দুটোকে আমরা বলতেছি একসাথে এট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব। তো এই ভাল্ব দুটো যখন বন্ধ হয় একসাথে তখন আমাদের ফার্স্ট হার্টসাউন্ড উৎপন্ন হয়। এখন আমরা যদি বলি যে কখন এটা একসাথে বন্ধ হয়, কখন বন্ধ হয়, তাহলে অ্যান্সার হবে, আমরা একটু আগে বললাম যে হার্ট সাউন্ডটা নির্ভর করে ভেন্ট্রিকলের সিস্টল এবং ডায়াস্টলের উপর। তো এটার অ্যান্সার হবে যে হার্ট যখন মানে ভেন্ট্রিকলে যখন সিস্টল ঘটে, তাহলে কি বললাম যে ভেন্ট্রিকলে যখন সিস্টল ঘটে তাহলে হচ্ছে সিস্টল অফ আছে ভেন্ট্রিকল, সিস্টল অফ ভেন্ট্রিকল, বা আমরা লিখতে পারি সিস্টল বাংলায় লিখি ভেন্ট্রিকল এর সিস্টল মানে কি সংকোচন ঘটে, তো তখনই আমাদের ফার্স্ট হার্টসাউন্ডটা উৎপন্ন হয়। এখন আমরা আসি একটু সেকেন্ড হার্টসাউন্ড। সেকেন্ড হার্টসাউন্ড বা আমরা যেটাকে বলি ডাব। এখন ডাব কখন উৎপন্ন হয় বা কোন ভালভগুলো বন্ধ হলে ডাব উৎপন্ন হয়, সেটা হলো আমাদের অ্যান্সার হবে এই যে ভালভগুলো, এটা হচ্ছে সেমিনুলার ভালভ, পালমোনারি ভালভ এবং অ্যাওটিক ভালভকে আমরা বলি সেমিনুলার ভালভ। তো এই ভালভগুলো যখন একসাথে বন্ধ হয় তখন যে শব্দের সৃষ্টি হয় সেটা হচ্ছে সেকেন্ড হার্টসাউন্ড। তাহলে আমরা কি সেমিনুলার ভালভ, সেমিনুলার ভালভ আমরা কি এটা হচ্ছে কি পালমোনারি ভালভ অ্যান্ড আমাদের অ্যাওটিক ভালভ। তো পালমোনারি ভালভ এবং অ্যাওটিক ভালভকে একসাথে আমরা বলতে সেমিনুলার ভালভ। তো এই ভালভগুলো যখন আমাদের বন্ধ হয় একসাথে তখন আমাদের সেকেন্ড হার্টসাউন্ড উৎপন্ন হয়। এখন আমরা আসি যে এটা কখন বন্ধ হয় একসাথে, সেটার অ্যান্সার হবে যে আমরা একটু দিলাম সিস্টল, তাহলে এখন বাকি থাকলো কি ডায়াস্টল, তাহলে ভেন্ট্রিকলের ডায়াস্টল, ভেন্ট্রিকলের ডায়াস্টলের কারণে আমাদের সেকেন্ড হার্টসাউন্ড উৎপন্ন হয় বা ডাব উৎপন্ন হয়। এবার আমরা আসি থার্ড হার্টসাউন্ড। থার্ড হার্টসাউন্ডটা হচ্ছে কি আমাদের এখানে কোনো মানে কি আমাদের চারটা ভালভ ছিল, সে ভালভগুলো চলে গেল আর তো ভালভ বাকি নাই, তাহলে কোনো বন্ধ হওয়ারও জায়গা নাই। তো এটা কখন উৎপন্ন হয়? এটা উৎপন্ন হয় আমাদের যখন ভেন্ট্রিকলে ব্লাড আসে, মানে কি ভেন্ট্রিকল যখন পূর্ণ হয়, তো যখন এটা তাড়াতাড়ি পূর্ণ হয় তখন ব্লাডগুলো এসে এখানে ধাক্কা দেয়, ঠিক আছে, এখানে কি করে ব্লাডগুলো এসে জোরে ধাক্কা দেয়, তখন একটা শব্দের সৃষ্টি হয়। মানে কি এই থার্ড হার্টসাউন্ডটা আমাদের ভালভের উপর নির্ভর করতেছে না, এটা নির্ভর করতেছে আমাদের কি ব্লাড যখন তাড়াতাড়ি পূর্ণ হয় তখন একটা শব্দের সৃষ্টি হয়। মানে কি ব্লাড যখন দ্রুত আসে ভেন্ট্রিকলে এবং ভেন্ট্রিকল পূর্ণ হয় তখন একটা শব্দের সৃষ্টি হয়, সেটা হচ্ছে আমাদের থার্ড হার্টসাউন্ড। তাহলে এটা আমরা বলতে পারি র্যাপিড ফিলিং অফ ভেন্ট্রিকল, এবং আমরা আসি ফোর্থ হার্টসাউন্ড। এবং ফোর্থ হার্টসাউন্ডটা ঠিক এটাও আমাদের থার্ড হার্টসাউন্ডের মতো, এটাও আমাদের কি হয় হার্টের কোনো ভালভের বন্ধ হওয়ার কারণে উৎপন্ন হয় না, এটা আমাদের ছোট বাচ্চা অথবা যখন আমাদের হার্টের অ্যাবনর্মাল কাজ হয়, হার্ট কাজ করতে পারতেছে না, তখন এটা উৎপন্ন হয়। তো এটাকে বলা হচ্ছে ফোর্থ হার্টসাউন্ড। এটা কখন উৎপন্ন হয়? যখন আমাদের ভেন্ট্রিকল অ্যাবনর্মাল মানে কি সে মানে সিস্টল হইতে পারতেছে না, ডায়াস্টল হইতে পারতেছে না, তখন মানে কি আমাদের হার্টের সমস্যা হয়, তখন কি হয় এই ফোর্থ হার্টসাউন্ডটা আমরা শুনতে পাই। তো ফোর্থ হার্টসাউন্ডটা হচ্ছে আমাদের মানে এভাবেই যে আমাদের
এট্রিয়াল কন্ট্রাকশন। এই ছিল আমার চারটা হার্ট সাউন্ড। এখন আমরা যদি এটার এক্সপ্লেইন দেখি, মানে এটা কিভাবে কখন এটা আমাদের সিস্টল হচ্ছে, এটা কখন হচ্ছে ডায়াস্টল হচ্ছে, তারপর র্যাপিড ফিলিং কিভাবে হচ্ছে, এবং ফোর্সটা হচ্ছে কি আর্টারিয়াল কন্ট্রাকশন। তাহলে এখন আমরা দেখবো এক এক করে। তো আমরা এখন এটার একটু ডিটেলস দেখি যে কখন এরা একসাথে বন্ধ এবং খুলতেছে। প্রথমত আমরা আসি যে ফার্স্ট হার্ট সাউন্ড, মানে কি আমরা জানবো এই দুটো ভালভ একসাথে খোলা এবং বন্ধ কেন হচ্ছে। কারণ কি আমরা জানি এট্রিয়াম এবং ভেন্ট্রিকল একসাথেই মানে সংকোচন এবং প্রসারণ হয়। তো যখন এট্রিয়াম দুইটা যখন একসাথে সিস্টল হচ্ছে, এই দুইটা যখন একসাথে ডায়াস্টল হচ্ছে, তখন কি হয়, বা এটা ডায়াস্টল এই দুইটা সিস্টল, তখন কি হয় এই দুটো ভালভ একসাথে খুলে এবং বন্ধ হয়। তো কখন বন্ধ হয় আমরা একটু দেখি। প্রথমত আমরা এখানে বলছিলাম যে ভেন্ট্রিকলের সিস্টল, বা আমরা জানি যে ভেন্ট্রিকল থেকে সবসময় ব্লাড বাইরে যায়। এই ভেন্ট্রিকল থেকে, রাইট ভেন্ট্রিকল থেকে যায় আমাদের লাংসে, আর আমাদের এই যে তোমার লেফট ভেন্ট্রিকল থেকে যায় সবসময় আমাদের অ্যাওর্টা হয়ে সারা শরীরে। এই দুইটা থেকে চলে যায় ব্লাড। তো ব্লাড চলে যেতে গেলে অবশ্যই তাকে সংকুচিত হতে পারে, মানে কি তোমার আমরা জানি সিস্টল এবং ডায়াস্টল, তাহলে কি তাকে কী হতে হবে, সংকুচিত হতে হবে। তো এই যে জন্য বলছি ভেন্ট্রিকলের সিস্টল। তো যখন এ ব্লাড পাঠায় দেয় তখন সংকুচিত হয় এবং এই ব্লাডটা এই দিক দিয়ে চলে যায়। তাহলে এই ভালভগুলো খুলে যাবে, এবং পালমোনারি এবং অ্যাওর্টিক ভালভ, এই দুটো ভালভ খুলে যায়। এবং এই যে যেন এই ব্লাডটা ভেন্ট্রিকল থেকে এট্রিয়ামে না যায়, সেজন্য কি হয়, এই দুইটা ভালভ জোরে বন্ধ হয়। মানে কি এই ভেন্ট্রিকল থেকে যেন এদিকে না যায়, এই ভেন্ট্রিকল থেকে যেন এদিকে না যায়, মানে কি এটা থেকে যেন ডাইরেক্ট অ্যাওর্টায় যায়, এটা থেকে ডাইরেক্ট পালমোনারি ট্র্যাঙ্ক হয়ে আমাদের লাংসে যায়। সেজন্য কি হয়, এই দুইটা ভালভ তারা হার্ট বন্ধ করে দেয়, সেটা সজোরে। তখন যে শব্দ সৃষ্টি হয় সেটা হচ্ছে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড। ঠিক আছে, এখন দ্বিতীয় আসলে আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড। তাহলে সেকেন্ড হার্ট সাউন্ড কী হবে, যখন এই যে ভেন্ট্রিকলের যখন আমাদের সিস্টল ঘটলো, সে ব্লাড তো পাঠিয়ে দিল, সে আবার ব্লাড নিবে। তাহলে ব্লাড নিতে গেলে তাকে ডায়াস্টল হতে হবে। তো ডায়াস্টল যখন সে হয়, পাঠিয়ে দেওয়ার পর সে যখন আবার ডায়াস্টল হয় ব্লাড নেওয়ার জন্য, তখন কি হয়, এই যে পাঠিয়ে দিল ব্লাডগুলা ভেন্ট্রিকল এবং পালমোনারি ট্যাঙ্কে, এগুলো যেন ফেরত না আসে এইদিকে, যেন আবার ব্যাক না করে ভেন্ট্রিকলের ভিতর, সেজন্য কি হয়, এই যে ডায়াস্টল ঘটলে এই দুটো ভালভ খুলে যাবে, যে দুটো ভালভ একটু আগে বন্ধ হয়েছিল সেই ভালভগুলো খুলে যাবে, এবং যেগুলো খুলছিল সেগুলো সজোরে বন্ধ হবে। এই জন্য বলছি সেমিনুলার ভালভ। সেমিনুলার ভালভ যখন সজোরে বন্ধ হয় তখন আমাদের সেকেন্ড হার্ট সাউন্ড বা ডাব উৎপন্ন হয়। ঠিক আছে, তো কখন উৎপন্ন হয়, এই সময়। এই জন্য আমরা বলছি যে হার্টের সাউন্ডটা নির্ভর করে ভেন্ট্রিকলের সিস্টল এবং ডায়াস্টলের উপর। আমরা এখানে এতক্ষণ এট্রিয়ামের কোনো সিস্টল এবং ডায়াস্টলের উপর বললাম না, সব ভেন্ট্রিকলের বললাম।